আসসালামু আলাইকুম। অটো স্পেস ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকল ধরনের হাইব্রিড থেকে শুরু করে নন হাইব্রিড, জাপানিজ সব ব্র্যান্ডেরই কাজ করে থাকি। এটা লেক্সাস NX 300H হাইব্রিড। এটার ABS প্রবলেম ছিল। ABS প্রবলেম থাকাতে ABS মডিউলটা আমরা কমপ্লিটলি এটা রিপ্লেস করছি। তো এখন আমরা এটা রিপ্লেস করছি, এরপরে গাড়িটা কমপ্লিট হবে। দেন এটা কম্পিউটারাইজ ক্যালিব্রেশন করে আমরা রুট টেস্টে যাব। সকল ধরনের স্পেয়ার পার্টস সুবিধা থেকে সব ধরনের কাজই আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ওয়ার্কশপে এসে সকল ধরনের আমরা সার্ভিস দিই। আপনারা আমাদের এখানে এসে সার্ভিসটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।